যাদের বাসায় মাইক্রো ওভেন আছে তারা অবশ্যই খেয়াল রাখবেন যে সেদ্ধ ডিম কখনোই আপনারা মাইক্রো ওভেনে দিয়ে গরম করতে যাবেন না, তাহলে কিন্তু এটা বাস্ট হবেই। আমার সাথেও ঠিক সেম ঘটনা ঘটেছিল। আমি আসলে তখন জানতাম না যে সেদ্ধ ডিমটা মাইক্রোওয়েভে দিলে এভাবে বাস্ট হয়ে যাবে। তো আমি ভেবেছিলাম ঠান্ডা হয়ে গেছে ডিমটা, আমি একটু 30 সেকেন্ড গরম করে নিই। আর আমি যখন এটা গরম করে বের করে খেতে গিয়েছি তখন হচ্ছে পুরা ডিমটা আমার মুখের উপরে বাস্ট হয়ে গিয়েছিল। আর এই ভিডিওটা করেছি আপনাদের দেখানোর জন্য যে দেখেন কিভাবে ডিমটা মাইক্রোওয়েভের ভেতরে বাস্ট হয়ে গেছে। তো এটা আপনাদের মুখেও বাস্ট হতে পারে ঠিক আমার মতো। এই যে ছবিটাতে দেখেন আমার ঠোঁট কতটা ফুলে গিয়েছে, মনে হচ্ছে সার্জারি করেছি।